আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। বিপ্লব ভাই আজকে মাল নিয়ে গেল 1 মাসের 300 পিস অরিজিনাল মিশরীয় ফাউমি, 12 দিনের নিল 200 পিস। যাদের একদিন থেকে শুরু করে যে কোনো বয়সে অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি প্রয়োজন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তীব্র গরমের ভিতরেই মাল নিলাম। ক্যারেট যেহেতু বড় আছে, ইনশাল্লাহ সমস্যা হবে না। বিউ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখলেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। মুরগি, হাঁস মুরগি, কোয়েল পাখি সংক্রান্ত সকল বিষয় তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, থ্যাংক ইউ সো মাচ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ হিট দ্য সাবস্ক্রাইব বাটন।